শুভ সকাল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব আজকের রান্নাবাড়া আর স্পেশালি এই ছোটো মাছের রেসিপিটি। অসাধারণ মজার এই রেসিপিটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাছগুলোকে আলতো হাতে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ি। তারপরে দিয়ে দিয়েছি সরিষার তেল আর দিয়ে দিয়েছি লবণ। সরিষার তেল দিলে খাবারটা কিন্তু বেশি মজা হয়। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। এবারে এটাকে কিছুক্ষণ সময় ধরে মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আলু কুচি। আরও কিছুক্ষণ সময় এটাকে মেখে নিব। এই মাখার উপরই মূলত টেস্টটা নির্ভর করে। যত বেশি মাখা হবে তত বেশি টেস্ট হবে। তো তারপরে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে চাপিয়ে দিয়েছি। এই তো এখন আমি এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিব 4-5 মিনিট। তারপর একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। কাচকি মাছের এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়, তো আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এরপরে একটু নেড়ে দিব। যে কোনো জিনিসই কিন্তু যত্ন সহকারে করলে অনেক ভালো হয়, তো রান্নাটাও তেমন যত্ন করে করলে অবশ্যই খেতে ভালো লাগে। দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও ভীষণ মজা ছিল। আমি অনেক দিন পরে রান্না করেছি, অনেক টেস্টফুল ছিল। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আবার একটু আলতো হাতে নেড়ে দিতে হবে। এই মাছগুলো একদম বেশি ছোট সাইজের ছিল, তো এই জন্য একটু আলতো হাতেই নাড়তে হয়েছে। এবারে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আবারও একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিলিয়ে দিচ্ছি। দেখুন কত কালারফুল, কত সুন্দর হয়েছে। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, আর না হয় কিন্তু আমি ধন্যবাদ দেওয়ার সুযোগটা পাই না। আপনারা যদি লাইক দিয়ে চলে যান তাহলে কিন্তু আমি সেটা দেখতে পাই না। অনেক লাইক পড়ে, সেই কারণে। আর একটু বেগুন ভাজি করে নিচ্ছি। এই বেগুন ভাজিটা আমার ছেলে পছন্দ করে, তো ওর জন্যই করা। আরও করে নিচ্ছি মুখি কচু দিয়ে চিংড়ি মাছ। তারপরে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ কাজ করার ইচ্ছেটাকে অনেক বাড়িয়ে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সব আপুদের অনেক অনেক ভালোবাসা। রিবা আপু, কংগ্রাচুলেশন তোমার ভাইরাল ভিডিওর জন্য। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।